হ্যালোউইন উপলক্ষে চরকিতে প্রতি বৃহস্পতিবার রাতে মুক্তি পাচ্ছে একটি নতুন হরর শর্ট ফিল্ম। সেই কিস্তির প্রথমটির নাম ছিল রিংটোন। চরকিতে সাবস্ক্রাইব করে প্রচলিত নামের ওয়েব সিরিজে ক্লিক করে আপনিও এই এপিসোডটি দেখতে পাবেন। গল্পটি মূলত একটি ছিনতাইয়ের ঘটনাকে নিয়ে। গভীর রাতে এই শহরের একজন নিদারুণ মধ্যবিত্ত চাকুরিজীবী আকরাম সাহেব রিকশা নিয়ে বাড়ি ফিরছিলেন। তার মেয়ে মিতুকে কথা দিয়েছিলেন এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করলে একটা নতুন ফোন কিনে দেবেন, কিন্তু টানাটানির সংসারে বললেই সাথে সাথে একটা নতুন স্মার্টফোন কেনার ব্যবস্থা করা যায় না। আকরাম সাহেব 2 বছর সততার সাথে টাকা জমিয়ে অবশেষে নতুন একটা ফোন কিনতে সক্ষম হন। তবে বাসায় যাবার পথে হঠাৎ তার রিকশার চেইনটা ছিঁড়ে যায়। অন্য কেউ হলে হয়তো কোনো ভাড়াই দিত না, কিন্তু আকরাম সাহেব রিকশাওয়ালাকে পুরো ভাড়াই দিয়ে দেয়। কথায় আছে, আমরা সবাই পাপী, আপন পাপের বাট খাড়াতে অন্যের পাপ মাপি। আকরাম সাহেব যেহেতু নিজে একজন সৎ লোক, তাই তিনি অন্য কাউকে খারাপ ভাবতে পারেন না। না হলে এই রাতের বেলায় এত দামি ফোন নিয়ে আমরা সাধারণ কেউ অন্ধকারে একা চলতে সাহস পেতাম না। কিন্তু আকরাম সাহেব সেই ফোন নিয়ে অন্ধকারে নিজেই হাঁটা ধরেন বাড়ির পথে। কিন্তু পথে ওত পেতেছিল মজনু নামের এক ছিনতাইকারী। আকরাম সাহেবকে সে ছুরি ধরে সবকিছু ছিনিয়ে নেয়। আকরাম সাহেব বারবার বলতে থাকেন, বাবা তুমি আমার টাকা মোবাইল সব নিয়ে যাও, কিন্তু এই লাল প্যাকেটটা নিও না। কিন্তু চোর তো আর ধর্মের কাহিনী শুনবে না। মজনু আকরাম সাহেবকে ছুরি মেরে তার সবকিছু নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর নির্জন রাস্তায় রক্তক্ষরণ হয়ে আকরাম সাহেব মৃত্যুর কোলে ঢলে পড়েন। ভালো দাও মারার পর আজ রাতে মজনু একটু ভালো মন্দ খেতে যায়, কিন্তু তার হাত থেকে আকরাম সাহেবের রক্ত যেন কিছুতেই যাচ্ছিল না। সাবান দিয়ে কচলে কচলে ধয়, একের পর এক টিস্যু দিয়ে পরিষ্কার করে, কিন্তু কিছুতেই রক্ত পুরোপুরি যাচ্ছে না। এরই মধ্যে চলে আসে গরম গরম ভাত, মাংস আর ডাল। অগত্যা ওই হাত দিয়েই ভাত খাওয়া শুরু করে মজনু। খেয়ে দিয়ে অন্যদিন একটু ক্যারাম খেলে সে, কিন্তু আজ তার কোনো কিছুই যেন ভালো লাগছিল না। বাসায় যেও যেন রক্তের গন্ধ পিছু ছাড়ছিল না। তাই সে এই অস্বস্তি থেকে মুক্তি পেতে গোসল করে ফ্রেশ হয়ে নেয়। এবার আয়েশ করে একটা সিগারেট ধরিয়ে প্যাকেটটা খুলে দেখে সেখানে একটা ব্র্যান্ড নিউ মোবাইল ফোন, আর প্যাকেটের গায়ে লেখা ছিল মিতুকে বাবার উপহার। ফোনটা পেয়েই মজনু চোরাই মার্কেটে ফোন দিয়ে বলে, আজ রাতে ভালো জিনিস পেয়েছি, টাকা রেডি রেখো। কিন্তু ফোন রাখার সাথে সাথেই তার মোবাইলে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে। ফোন রিসিভ করে মজনু তো বোকা বনে যায়। এ তো আকরাম সাহেবের গলা। আকরাম সাহেব কাঁদো কাঁদো ভাবে বলছে, বাবা আমি অনেক কষ্ট করে 2 বছর ধরে টাকা জমিয়ে মেয়ের জন্য মোবাইল কিনেছিলাম, ফোনটা তুমি আমার বাসায় ফিরিয়ে দিয়ে আসো। মজনু গালাগালি করে যতবার ফোন রেখে দেয় ততবার অদ্ভুতভাবে তার মোবাইলে ফোন আসতে থাকে। এমনকি সিম চেঞ্জ করেও লাভ হয় না, যেন তার সব নাম্বারই লোকটা জানা। মজনু এবার ভয় পেয়ে যায়। সে ভাবে যত দ্রুত সম্ভব মোবাইলটা বিক্রি করে দেবে। সেই চিন্তা করে সে মোবাইলের ব্যাগটা হাতে নিয়ে বের হয়ে যায়। কিন্তু এবার আরও অদ্ভুত ঘটনা ঘটে। মজনু যখন তার বন্ধুদের আড্ডার পাশ দিয়ে যাচ্ছিল, তখন তার এলাকার একটা ছেলে তাকে ডেকে বলে, কিছুক্ষণ ধরে তার ফোনে আননোন নাম্বার থেকে অদ্ভুত কিছু ফোন আসছে, যে বারবার বলছে এই রাস্তা দিয়ে মজনু আসবে, ওকে ফোনটা দিও। মজনু ঘটনার আগামাথা কিছুই বুঝতে পারে না যে কি হচ্ছে। সে আরও দ্রুত সেই মোবাইল নিয়ে চোরাই মার্কেটে বিক্রি করতে যেতে থাকে। কিন্তু তার আশেপাশে যত মানুষ যাচ্ছিল, এখন সবার ফোনের রিংটোন বাজতে থাকে। সবাইকেই ওই অদ্ভুত নাম্বার থেকে কেউ ফোন করে মজনুকে চাইতে থাকে। মজনু প্রচণ্ড ভয় পেয়ে দৌড়ে এমন একটা নির্জন জায়গাতে যায় যেখানে কোনো লোকজন নেই। কিন্তু এবার যেন তার মাথার ভেতরে রিংটোন বাজা শুরু করে অবিরাম। এরই মাঝে কে যেন তার ঘাড়ে হাত রাখে। মজনু পেছনে ফিরে তাকিয়ে ভূত দেখার মতো চমকে উঠে যেন। এরপরেই সে জ্ঞান হারায়। তখনই ফজরের আজান দিয়ে দেয়। সকাল হলে অজ্ঞান মজনুকে আশেপাশের মানুষ ডেকে জ্ঞান ফেরায়। মজনু উঠে দেখে তার কান দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। আর কেন যেন এই কোলাহলপূর্ণ শহর পুরো নিস্তব্ধ হয়ে গেছে তার কাছে। মানুষের কথা, গাড়ির হর্ন, এমনকি নিজের হাততালির শব্দও মজনু আর শুনতে পাচ্ছে না। অর্থাৎ সে চিরকালের জন্য যেন বধির হয়ে গেছে। এখানেই প্রচলিত ওয়েব সিরিজের প্রথম এপিসোড রিংটোন শেষ হয়। এই গল্প থেকে আমাদের যে শিক্ষা দেয়া হয় তা হলো, আপনি যদি অন্য কারো সৎ উপার্জনে কেনা কোনো জিনিস কেড়ে নেন, তার পরিণতি কখনোই ভালো হবে না। বিধাতা তখন আপনার কাছ থেকেই এমন কিছু কেড়ে নেবে যার ক্ষতি কখনোই পূরণ করা সম্ভব নয়।
মজনু আকরাম সাহেবকে মেরে তার সৎ উপার্জনে কেনা মেয়ের জন্য মোবাইলটা ছিনিয়ে নিয়েছিল, কিন্তু সৃষ্টিকর্তা মজনুর শ্রবণ শক্তি কেড়ে নিয়ে আজীবনের জন্য তাকে প্রতিবন্ধী বানিয়ে শাস্তি দিলেন। আমরা জানি মোবাইলে সাধারণত রেডিও ওয়েভ তরঙ্গ ব্যবহার করে মানুষ একে অপরের সাথে যোগাযোগ করে। হয়তো নির্দিষ্ট কিছু সময়ের জন্য সৃষ্টিকর্তা আকরাম সাহেবের আত্মাকে সুযোগ দিয়েছিলেন অদৃশ্য এই রেডিও ওয়েভ তরঙ্গ ব্যবহার করে নিজের খুনিকে শাস্তি দেওয়ার। শেক্সপিয়ার তো বলে গেছেন, এই স্বর্গ আর মর্তের মাঝে এমন অনেক কিছু আছে যা আমাদের কল্পনা শক্তিরও বাইরে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর ভবিষ্যতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের বাংলা হরর রিভিউ সিরিজের অন্যান্য ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলে থাকা বাংলা হরর রিভিউ প্লেলিস্টটি চেক করতে পারেন। সবার জন্য অনেক শুভ কামনা রেখে এখানেই আজকের ভিডিও শেষ করছি। বিদায়।